আজ দিনটা ছিল রবিবার। রবিবার মানেই বন্ধুদের সাথে এদিক সেদিক রাইডে বেরিয়ে পড়া। আজ আমরা যাব নতুন একটা জায়গা এক্সপ্লোর করতে। জায়গাটা হলো আন্দুলপোতা। বাইরে বেরিয়ে দেখলাম আকাশটা ভালোই মেঘাচ্ছন্ন হয়ে আছে। মনে মনে ঠাকুরকে বললাম বৃষ্টিটা যেন না আসে। আজকের রাইডের পার্টনার বলল চলে এসেছে। বেরিয়ে দেখলাম তখনও ওরা আসেনি। যাক, 5 থেকে 10 মিনিটের মধ্যেই আমাদের যাত্রা শুরু হলো। রেলগেট পড়ার দরুন রাস্তাটা একটু জ্যাম ছিল। জ্যাম কাটিয়ে আমরা চললাম সামনের দিকে। তবে এই আন্দুলপোতা জায়গাটা একটা সময় খুবই ভাইরাল হয়েছিল ওখানকার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য। হয়তো জায়গাটার নাম অনেকেই শুনেছেন বা হয়তো এই ব্লগে প্রথমেই শুনছেন। আমরা ছোটবেলায় পড়েছিলাম না তেলেনা পোতার আবিষ্কার, আন্দুলপোতা নামটার সাথেও কিছুটা সামঞ্জস্য আছে। তো আজ আমরা বেরিয়ে পড়লাম সেই আন্দুলপোতা আবিষ্কারের উদ্দেশ্যে। টুক করে তোমাদের রোড ম্যাপিংটা একটু শেয়ার করে দিই। আমরা যেহেতু বনগাঁ থেকে যাত্রা শুরু করেছিলাম, তো আমরা চাঁদপাড়া, ঠাকুরনগর, গোবরডাঙ্গা, মচলন্দপুর, বাগজোলা, দেন বাদুরিয়া, খোলাপাতা, চম্পাপুকুর হয়ে আমাদের ডেস্টিনেশন আন্দুলপোতায় পৌঁছাবো। সত্যি বলতে যশোর রোডে রাইড করতে একটা আলাদাই শান্তি পাওয়া যায়। আমরা 17 কিলোমিটার মতো যশোর রোডে রাইড করার পর গাইঘাটা থেকে বনগাঁ বসিরহাট রোড ধরে নেব। রাস্তার দুপাশ দিয়ে বড় বড় গাছের সারি, তার মাঝখান দিয়ে সুন্দর রাস্তা, আলাদাই ভাই। আর গাইজ মেঘটাকে দেখো, একদম আলাদা লেভেলের লাগছে। বেরোনোর সময় বলেছিলাম আকাশটা মেঘলা হয়ে আছে, তো আমরা বেশ ভালোই আসছিলাম। আন্দুলপোতা ঢোকার মুখে জোর বৃষ্টি শুরু হয়। এক দোকানের শেডে কিছুক্ষণ অপেক্ষা করার পর আমরা আবার আমাদের জার্নি শুরু করি। আন্দুলপোতা ঢোকার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন চারপাশ দিয়েই শুধু ভেরি আর ভেরি, আর মাঝখান দিয়ে সুন্দর পিচের সরু রাস্তা প্রায় কয়েক কিলোমিটার জুড়ে। সেই মতো আমরা খুবই এক্সাইটেড ছিলাম যে এই ভাইরাল জায়গাটি আমরা এক্সপ্লোর করছি। বৃষ্টি হওয়ার পর যেন ওয়েদারটা এক অন্য লেভেলে চলে যায়। যেমন আকাশটা সুন্দর হয়ে যায়, তেমনি সুন্দর হাওয়াও দিচ্ছে এখন। তোমাদের আমি রেকমেন্ড করব যে তোমরা গেলে বিকেলের দিকে যেও। সেই সময় তেমন রোদটাও থাকে না, আর সূর্যাস্তের ভিউটা জাস্ট নেক্সট লেভেলের উপলব্ধি করতে পারবেন। আর বিকেলের দিকে এখানে বেশি ভিড় হয়, তো অনেক ফুচকা, ঝালমুড়ি, আইসক্রিমের গাড়িও অ্যাভেলেবেল এই সময়টাতে। জাস্ট এনজয় দিস সিনিক বিউটি অফ নেচার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন ও এরকম ব্লগ আরও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারাও এই ভিডিওটিকে বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে আপনারাও খুব তাড়াতাড়ি এই জায়গাটিকে এক্সপ্লোর করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টিল দেন,